আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জিতু কুকিং হাউসে সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার কাঁচা আমের ডেজার্ট। এখন তো বাজারে অনেক কাঁচা আম। আসুন তাহলে দেখে নেই কাঁচা আম দিয়ে কিভাবে ভীষণ মজার ডেজার্ট তৈরি করতে হয়। আশা করি পুরো রেসিপি আমার সাথেই থাকবেন। আর আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। কাঁচা আমের ডেজার্ট তৈরি করার জন্য আমি এখানে 3টি মিডিয়াম সাইজের আম নিয়ে নিয়েছি। এখন আমগুলির উপরের খোসা ছাড়িয়ে নিব। এভাবে করে আমি সবগুলি আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এই কাঁচা আমের ডেজার্টটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা বাসায় একবার তৈরি করে দেখতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে। এভাবে করে ভিতরের বিচি ফেলে দিয়ে তারপর এভাবে ছোট ছোট পিস করে নিব। আমি সবগুলি আম একইভাবে কেটে নিয়েছি। এখন আমি আমগুলোকে নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। অল্প সময় অল্প উপকরণ দিয়েই কিন্তু কাঁচা আমের এই ডেজার্টটা তৈরি করা যায়। আমগুলোকে ভালো করে ধুয়ে আমি এভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমগুলোকে আমি একটি ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিব। আর এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের 2 কাপ নর্মাল পানি। এবার ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারে 2 বার 15 সেকেন্ড করে দিলেই ব্লেন্ড করা হয়ে যাবে। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এবার কড়াইটাকে আমি একটি চুলার উপর বসিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব হাফ টি স্পুন বিট লবণ আর হাফ টি স্পুন দিয়ে দিব সাধারণ লবণ। এবার অনবরত নাড়তে হবে, না নাড়লে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে, তখন কিন্তু খেতে মোটেই ভালো লাগবে না। এখন আমি দিয়ে দিব একটু সবুজ ফুড কালার। অল্প অল্প করে দিয়ে আমি একটু এভাবে করে মিশিয়ে নিব। ফুড কালার দিয়ে এরকম গাঢ় সবুজ করে নিতে হবে। মিডিয়াম সাইজের 3টি আমের জন্য হাফ কাপ চিনি দিলেই হয়ে যাবে। আর দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনি দেওয়ার পরে আমের মিশ্রণটা কিন্তু আরও পাতলা হয়ে যাবে। এখন নাড়তে হবে। তারপর আবার 6 থেকে 7 মিনিট নাড়ার পরে দেখবেন যে মিশ্রণটা আরও ঘন হয়ে এসেছে। যখন মিশ্রণটা এরকম ঘন হয়ে আসবে তখন নিয়ে নিব 3 স্পুন কর্নফ্লাওয়ার আর 3 স্পুন নিয়ে নিব নর্মাল পানি। তারপর ভালো করে পানির সাথে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিব। এভাবে করে মিশানো হয়ে গেলে তারপর আমি আমের মিশ্রণের মধ্যে কর্নফ্লাওয়ারটাকে দিব আর এভাবে করে নাড়তে থাকবো। একবারে দিয়ে দিব না, অল্প অল্প করে দিব আর এভাবে নাড়তে থাকবো। যখন কর্নফ্লাওয়ারটা সম্পূর্ণ দেয়া হয়ে যাবে তখন আমের মিশ্রণটা কিন্তু ঘন হয়ে আসবে। এই যে দেখুন ভিউয়ার্স, আমার আমের মিশ্রণটা এভাবে ঘন হয়ে এসেছে। যখন এরকম ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। কাঁচা আমের ডেজার্ট তৈরি করার জন্য আমার আমের মিশ্রণটা একদম রেডি। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। আমের মিশ্রণটা ঢেলে নেওয়ার জন্য এখানে আমি 2টি গ্লাস নিয়েছি। গরম অবস্থায় আমি গ্লাসের মধ্যে আমের মিশ্রণটা ঢেলে দিব। এটা ঠান্ডা হলে কিন্তু জমে যাবে, তাই গরম গরম গ্লাসের মধ্যে ঢেলে নিতে হবে। আপনি চাইলে অন্য যে কোনো শেপে এটা নিয়ে নিতে পারেন। এখন আমি গ্লাসটাকে এরকম করে একটু সমান করে নিব। এরপর আমি অপেক্ষা করব আমের মিশ্রণটা ঠান্ডা হওয়ার জন্য। যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তখন আমি ফ্রিজে রেখে দিব 5 থেকে 6 ঘন্টার জন্য। হাতে সময় কম থাকলে 3 থেকে 4 ঘন্টা রাখলেও চলবে। ফিরে আসছি 6 ঘন্টা পরে। ফিরে এলাম 5 থেকে 6 ঘন্টা পর। এই যে দেখুন ভিউয়ার্স, ডেজার্টটা কত সুন্দর গ্লাসের মধ্যে সেট হয়ে গিয়েছে। এবার আমি হাত দিয়ে একটু এরকম করে গ্লাসের মধ্যে বাতাস ঢুকিয়ে নিব। তাহলে গ্লাসের ভিতর থেকে সুন্দরভাবে বেরিয়ে আসবে। এবার আমি একটি ফ্রিজের মধ্যে এটাকে বের করে নিব। এই যে দেখুন ভিউয়ার্স, কত সুন্দরভাবে গ্লাসের মধ্য থেকে বেরিয়ে আসছে। দেখুন ভিউয়ার্স, দেখতে কতটা ভালো লাগছে। আমি একটু হাত দিয়ে নাড়া দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দরভাবে পিস করে কেটে নিব। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি এভাবে পিস করে কেটে নিব। এভাবে কাঁচা আম দিয়ে ডেজার্ট তৈরি করলে বাচ্চাদের কাছে কিন্তু ভীষণ ভালো লাগবে।
এখন আমি এখানে কিছু মুড়ি গুঁড়ো করে নিয়েছি। এই মুড়ির গুঁড়োর মধ্যে আমি ডেজার্টটাকে এভাবে কোট করে নিব। আমি এক এক করে সব ডেজার্টগুলো এই মুড়ির গুঁড়োর মধ্যে এভাবে করে কোট করে নিব। এই যে দেখুন ভিউয়ার্স, দেখতে কতটা সুন্দর হয়েছে। আমার কাঁচা আমের ডেজার্ট কিন্তু একদম রেডি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।